আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছেন। এই ঘড়িটা একদম নতুন ঘড়ি দেখতে পাচ্ছেন, একদম নতুন ঘড়িটা। সব কিছু ঠিক আছে, যে টাইম সবই ঠিক আছে। মূলত সমস্যা হলো আপনার অ্যালার্ম বাজে না। অ্যালার্ম না বাজার কারণ হচ্ছে এখানে অ্যালার্মের যে একটা কাঠি থাকে, এই যে বাইরে কাঠিটা, এই কাঠিটা আপনার হলো ভাঙ্গা পড়ে গেছে, এই কারণে অ্যালার্ম বাজে না। তো আমরা এখন এইটা খুলে দেখি এটা ঠিক করা যায় কিনা, যে আগের মতো এটা ঠিক করা যায় কিনা। আমরা এটা খুলবো এখন। দেখতে পারতেছেন ভিতরে এই যে একটা মোটর আছে, মোটরটা এখানে ঠিকই আছে। শুধু এই যে অ্যালার্মের যে একটা কাঠি আছে, এই কাঠিটা এখান থেকে আপনি এই যে একটা লক দেখতে পাচ্ছেন, এই যে এটা ভেঙে গেছে গা, এটা ভেঙে যায় আপনি এখান থেকে এটা সুইটা আইসা পড়ছে। তো আমরা এই কাঠিটা শুধু লাগিয়ে দিব। এই যে কাঠিটা এই যে এটার সাথে এইভাবে বসিয়ে দিলেই হয়ে গেল। তো আরেকটা জিনিস, এখানে যে একটা লক থাকে, এই লকটা হলো ভেঙে গেছে গা। তো এই লকটা ভেঙে যাওয়ার কারণে আপনি এটা উঠা বারবার অ্যালার্ম দিলে পরে হয়তো এটা সুইটা যাবে। তো আমরা এখন এখানে কিছু একটা দিয়ে আটকানোর চেষ্টা করব। এখানে কিছু একটা দিয়ে আটকানোর চেষ্টা করব যাতে এটা আটকে থাকে। তো আমরা এখান থেকে যে কোনো একটা ছোট একটা নাট নিয়ে এটাকে আটকিয়ে দেব। দেখি আমার এই নাটটা দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করব, দেখি এটা থাকে কিনা। এটার মাথায় না হলে এটা আপনার যখন অ্যালার্মটা মোটরের অ্যালার্ম বাজবে তখন এটা আপনার সুইটা আইসা পড়বে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এটা ফিটিং হয়ে গেছে। কারণ এখানে একটা কিছু না দিলে এটা হলো আপনার আইসা পড়তো। তো আমাদের কাজ শেষ, এখন আমরা এটা ফিটিং করব। ফিটিং করে দেখবো যে আমাদের এটা ওকে আছে কিনা। এখন আমরা একটু টাইম দিয়ে পরে এটার সাথে এই দিয়ে দেখবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচ আছে, সুইচটা চাপ দিয়ে টাইম দিয়ে রাখলে আপনার অটোমেটিকলি চলে। কিন্তু সুইচটা আমরা দিয়ে আপনাদের চেক দিলাম যে এটা ঠিক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন অ্যালার্মটি। তো ধন্যবাদ বন্ধুরা বিষয়টি দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।